नमस्कार, नजरुल जयंती अनुष्ठाने आमी तपन पात्र आपनादेर सकलके स्वागत जानाई। रवीन्द्रनाथेर परे कवि काजी नजरुल इस्लामके निये बांगालीर प्रत्येकेर आग्रह रयेछे। फि बछर नाना अनुष्ठानेर आयोजन होतो शहरे, किन्तु एबार तो लकडाउन, क्रमबर्धमान मानुषेर मृत्यु मिछिल चलेछे। तारी मध्ये किछुटा मन भालो करार चेष्टाय आपनादेर सामने नजरुल जयंतीर अनुष्ठान। चलुन शुरू करा जाक। आमरा एके एके विभिन्न शिल्पीदेर काछ थेके आबृत्ति, संगीत एवं नृत्य परिवेशना देखे नेब। आमादेर संगे थाकुन। नमस्कार, काजी नजरुल इस्लामेर ईश्वर के तुमि खुजिछो जगदीश भाई, आकाश पाताल जुड़े के तुमी फिरिछो बने जंगले, के तुमी पहाड़ जुड़े। हाय ऋषि दरवेश, बुकेर मानिके बुके धरे तुमी खोजो तारे देश देश। सृष्टि रयेछे तोमा पानेछे, तुमी आछो चोख बुझे। स्रष्टारे खोजो आपनारे, तुमी आपनी फिरिछो खुजे। इच्छा अंध आखि खोलो, দেখো দর্পণে নিজ কায়া, দেখিবে তোমারই সব অবয়বে পড়েছে তাহার ছায়া। শিহরি উঠো না শাস্ত্রবিদেরে করোনা কবির ভয়, তাহারা খোদার খোদ, প্রাইভেট সেক্রেটারি তো নয়। সকলের মাঝে প্রকাশ তাহার, সকলের মাঝে তিনি। আমারে দেখিয়া আমার অদেখা জন্মদাতার চিনি। রত্ন লইয়া বেচা কেনা করে বণিক সিন্ধু কূলে, রত্নাকরের খবর তা বলে পুছো না ওদের ভুলে। উহারা রত্ন বেনে, রত্ন চিনিয়া মনে করে, ওরা রত্নাকরেও চেনে। ডুবে নাই তারা অতল গভীর রত্ন সিন্ধুর তলে। শাস্ত্র না ঘেটে ডুব দাও সখা সত্য সিন্ধু জলে। নমস্কার। নমস্কার। কবি কাজী নজরুল ইসলামের কবিতা কান্ডারি হুঁশিয়ার। দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারেবার, লঙ্ঘিতে হবে রাত্রির শীতে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি, ফুলিতেছে জল, ফুলিতেছে মাঝে পথ, ছিড়ি আছে পাল, কে ধরি বেহাল, আছে কার হিম্মত। কে আছো জোয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃ মন্ত্রে শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষি আছো অভিযান। ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ। কান্ডারে আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোন জন? কান্ডারে বল ডুবিছে মানুষ সন্তান মোর মার। বীর সংকট ফিরে যাচ্ছিরা গুড়ে গর্জায় বাজ, পশ্চাৎ পথ যাত্রীটি মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথ মাঝ, করে হানাহানি তবু চরটানি নিয়াছু যে মহাভার। কান্ডারি তব সন্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুন লাল হল যেথা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবি আছে হায় ভারতের দিবাকর, উদিবেশ রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার। হাসির মঞ্চে গেয়ে গেল জানা জীবনের জয়গান, আসি অলক্ষে দাঁড়াইয়াছে তারা দিবে কোন বলিদান। আজ পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ। দুলিতেছে তরি, ফুলিতেছে জল, কান্ডারে হুঁশিয়ার। চেষ্টা করছি কবি কাজী নজরুল ইসলামের সিন্ধু ইন্দুল থেকে দারিদ্র কবিতার কিছু অংশ। হে দারিদ্র,
তুমি মোরে করেছো মহান, তুমি মোরে দানিয়াছো খ্রিস্টের সম্মান। কণ্টক মুকুট শোভা দিয়াছো তাপস, অসংকোচ প্রকাশে দুরন্ত সাহস। উদ্ধত উলঙ্গ দৃষ্টি বাণী ক্ষুরধার, বিনা মোর শাপে তব হল তরবার। দুঃসহ দাহনে তব হে দর্পী তাপস, অম্লান স্বর্ণের মোর করিলে বিরস। অকালে সুকালে মোর রূপ রস প্রাণ, শীর্ণ করপুট ভরি সুন্দরের দান। যতবার নিতে চাই হে বুভুক্ষ তুমি, অগ্রে আসি কর পান শূন্য মরুভূমি। হেরি মম কল্পলোক আমারই নয়ন, আমারই সুন্দরে করে অগ্নি বরিশন। বেদনা হলুদ বৃন্ত কামনা আমার, শেফালির মতো শুভ্র সুরভি বিধার। বিকশি উঠিতে চাহে তুমি হে নির্মম, দলবৃন্ত ভাঙ শাখা কাঠুরিয়া সম। আশ্বিনের প্রভাতের মতো ছল ছল করে ওঠে সারাহিয়া, শিশির সজল টলটল ধরণীর মতো করুণায়। তুমি রবি তব তাপে শুকাইয়া যাই করুণা নিহার বিন্দু, ম্লান হয়ে উঠি ধরণীর ছায়াঞ্চলে। স্বপ্ন যাই টুটি সুন্দরের কল্যাণের, তরল গরল কণ্ঠে ঢালি তুমি বলো অমৃতে কি ফল। জ্বালা নাই নেশা নাই, নাই উন্মাদনা রে দুর্বল। অমরার অমৃত সাধনা এই দুঃখের পৃথিবীতে তোর ব্রত নহে, তুই নাগ জন্ম তোর বেদনার দোহে। কাঁটা পুঞ্জে বসি তুই গাঁথিবি মালিকা, দিয়া গেনু ভালে তোর বেদনার টিকা। গাহি গান গাঁথি মালা কণ্ঠ করে জ্বালা, দমশিল সর্বাঙ্গে মোর নাগ নাগ বালা। ধন্যবাদ। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কালজয়ী কবিতা সংকল্প। থাকবো না গো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে। কিসের আশায় করছে তারা বরুণ মরণ যন্ত্রণাকে, কেমন করে বীর ডুবুরি সিন্ধু সেচে মুক্তানে, কেমন করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গপানে। জাপটে ধরে ঢেউয়ের জুটি যুদ্ধ জাহাজ চলছে জুটি, কেমন করে আনছে মানিক বোঝাই করে সিন্ধু জানে। কেমন জোরে টানলে সাগর উঠলে উঠে জোয়ার বানে, কেমন করে মুথলে পাথর লক্ষ্যে উঠেন পাতাল ফুড়ে। কিসের অভিযানে মানুষ চলছে হিমালয়ের চূড়ে, তুহিন মেরু পার হয়ে যায় সন্ধানীরা কিসের আশায়। হাওই চড়ে যাই যেতে কে চন্দ্রলোকের অচিন কুড়ে। শুনবো আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে, কোন বেদনায় টিকিট কেটে চণ্ড ঘোর এর জিনের জাতি। এমন করে উদয় বেলায় মরণ খেলায় উঠল মাটি, আর না আজ কেমন করে স্বাধীন হতে চলছে ওরে। তুরস্ক ভাই কেমন করে কাটল শিকল রাতারাতি, কেমন করে মাঝ গগনে নিবল গ্রীষ্মের সূর্য বাতি। রইব না কো বদ্ধ খাঁচায়, দেখবো সব ভুবন ঘুরে, আকাশ বাতাস চন্দ্র তারায় সাগর জলে পাহাড় জুড়ে। আমার সীমার বাঁধন টুটে দশ দিকেতে পড়বো লুটে, পাতাল ছেড়ে নামবো নিচে উঠবো আমি আকাশ ফুড়ে। বিশ্ব জগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় পুরে। ধন্যবাদ। নমস্কার।
কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা চড়ুই পাখির ছানা। মস্ত বড় দালান বাড়ির উই লাগা ওই কুড়ির ফাঁকে ছোট্ট একটি চড়াই ছানা কেঁদে কেঁদে ডাকছে মাকে। চুচারবের আকুল কাঁদন যাচ্ছিল নে বসন বাড়ি, মায়ের পরাণ ভাবলে বুঝি দুষ্টু ছেলে নিচ্ছে ছায়ে। অমনি কাছের মাটি হতে ছুটল মাতা হরির মুখে, স্নেহের আকুল আশিস চোয়ার উঠলে ওঠে মার সে বুকে। আর ভোর ভোর ছাটি নিরে দেখছে মা তার আসছে উড়ে, ভাবলে আমি যাই না ছুটে বসিকে মার পক্ষ জুড়ে। হৃদয়ে আবেগ রুখতে নেড়ে উড়তে গেল অমর পাখি, ঝুপ করে সে গেল পড়ে ঝরল মায়ের করুণ আঁখি। হায় রে মায়ের স্নেহের হিয়া বিষম ব্যথায় উঠল কেঁপে, রাখলে রাখো প্রাণের মায়া বসলো ডানায় ছাতি চেপে। ধরতে ছোটে ছানা ধরে ক্লাসের যত দুষ্টু ছেলে, ছুটছে পাখি প্রাণের ভয়ে ছোট্ট দুইটি ডানা মেলে। বুঝতে নারি কি সে ভাষায় জানায় মা তার হিয়ার বেদন, বুঝবে না কেউ ক্লাসের ছেলে মায়ের সে যে বুক ভরা ধন। পড়ছে কেহ ছাতার ভিতর পকেটে কেউ পড়ছে হেসে, একটি ছেলে দেখছে অশ্রু চোখ দুটি তার যাচ্ছে ভেসে। মা পড়েছে বহুদিন তার ভুলে গেছে মায়ের সোহাগ, তবুকো তার মরণ ছিঁড়ে উঠল বেজে করুণ বেহাগ। মইয়ের এসে ছানা তেড়ে দিল তাহার বাসায় তুলে, ছানার দুটি সজল আঁখি করিলে আশিস করান খুলে। অবাক নয়ান মাটি তাহার রইল চেয়ে পাঁচুর পানে, হৃদয় ভরা কৃতজ্ঞতা দিল দেখা আঁখির কোণে। পাখির মায়ের নীরব আশিস যে ধারাটি দিল ঢেলে, দিতে কি তার পারে কণা বিশ্ব মাতার বিশ্ব মিলে। নমস্কার। নমস্কার। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা ঘুম জাগানো পাখি। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুমবাকে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল, ঘুমো এখন, মা বলবেন রেগে, বলবো আমি আলসি মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো। আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার মেয়ে উঠল গো মা রাত পোহাবে তবে। উষা দিদি ওঠার আগে উঠবো পাহাড় চূড়ে, দেখবো নিচে ঘুমায় শহর শীতের কাঁথা মুড়ে, ঘুমায় সাগর বালু চড়ে নদীর মোহনায়, বলবো আমি ভোর হলো যে সাগর ছুটে আয়। ঝর্ণা মাসি বলবে হাসি খুঁকি এলি নাকি, বলবো আমি নয় গো খুঁকি ঘুম জাগানো পাখি। নমস্কার। নমস্কার। কবি কাজী নজরুল ইসলামের লেখা মিথ্যাবাদী। মিথ্যা বলেছ বলিয়া তোমায় কে দিল মনস্তাপ, সত্য
ফুটের তরে মিথ্যা যে বলে স্পর্শে না তারে পাও, গোটা সত্যটা শুধু তো সত্য, কথা বলাতেই নাই, মিথ্যা কয়েও সত্যনিষ্ঠ হতে পারি আমরাই। সত্যবাক সে বড় কিছু নয়, কজন সত্যবান, সত্যবাদীরা কজন দিয়াছে সত্যের তরে প্রাণ। অন্তরে যারা যত বেশি ভীরু যত বেশি দুর্বল, নীতিবিদ তারা তত বেশি করে সত্য কথন ছল। সত্যকামেরও নমস্য যারা সত্যনিষ্ঠ বীর, সত্যের তরে হাসিতে হাসিতে যারা দিল নিজ শির, হয়তো তাহারা অনেক মিথ্যা বলেছে জীবন ভরে, তবু তারা বীর, তারা দিল প্রাণ সত্য রক্ষা তরে। সত্য লইয়া করেছে ওজন কেউ নি মুদির মতো, মনে মনে ভাবি কাজই করিনি আমি সে বিজ্ঞ কত। বলি হে বাপু সত্য ব্যাপারে, সত্য কি চাল ডাল, কোথা কয় রতি সত্য কমিল তাই নিয়ে দেবে গাল। সত্য মুদির তথ্য অমুক ভীরের জীবনে কমেছে, এতটুকু সত্য। ও কে আসে বাবা সত্যের, তবু এরা মাপে ও যে গুণী, দশটি কথায় বাঁধিল সত্য হেসে মরি মনে মনে। বাটখারা রশি নিয়ে এলো সত্যের পিসি মাসি, মাপিয়া মাপিয়া ভরিল বস্তা গুনে গুনে বাঁধি খাসি। বন্ধু শোনো না কুট, তর্কের যত হাতি ঘোড়া উঠ, সত্যনিষ্ঠ থাকে যদি প্রাণে বেপরোয়া বলো ঝুট। নমস্কার, কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা লিচু চোর। বা বুদ্ধের তাল পুকুরে, হা বুদ্ধের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে, না হতা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে, গাছে গো যেই চড়েছি ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরা করে পড়েছি সরার জোরে, পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় নচ্ছার ধুমাধুম গোটা দুচ্চার, দিলে খুব কিলো ঘুষি একদম জোসে ঠুসি, আমিও বাগিয়ে থাপড় দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিংনু দেয়াল দেখি এক ভিত্র শিয়াল, আরে ধ্যাত শিয়াল কোথা বেলোটা দাঁড়িয়ে হোথা, দেখে যেই আঁতকে ওঠা কুকুরও জুললে ছোটা, আমি কই কম্ম কাবার কুকুরে করবে সাবার, বাবা গো মা গো বলে পাঁচিলের ফকল গলে, ঢুকি গো পোজের ঘরে যেন প্রাণ আসলো ধরে, যাবো ফের কান মুলি ভাই চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিচা কুকুরের চামড়া খিচা, সে কি ভাই যায় রে ভুলা মালের ওই পিন্নি গুলা, কি বলিস ফের হপ্তা তওবা না কপ্তা। নমস্কার, কবি কাজী নজরুল ইসলামের নবভারতের হলদি খাল। বালাসোর বুড়ি বালামের তীর নবভারতের হলদি খাল, উদয় গোধূলি রঙে রাঙা হয়ে উঠেছিল যথা অস্তপাত, আনিল গগন গম্বুজ ছোঁয়া কাঁপিয়া উঠিল নীল অচল, অস্ত রুবিরে ঝুটি ধরে আনে মধ্য গগনে কোন পাগল, আপন বুকের রক্ত ঝলকে পাংশু রবিরে করে লোহিত, বিমানে বিমানে বাজে দুন্ধুবি থর থর কাঁপি স্বর্গভীত, দেবকি মাতার বুকের পাথর জুড়িয়া কারার অকস্মাত, বিনা মেঘে হল দৈত্যপুরীর প্রাসাদে সেদিন বজ্রপাত, নাচে ভৈরব শিবানী প্রমুথ জুড়িয়া শ্মশান মৃত্যুনাথ, বালাসোর বুড়ি বালামের তীর নবভারতের হলদি ঘাট, অভিমন্যুর দেখেছিস রণ যদি দেখিস নি দেখিবি আয়, আধা পৃথিবীর রাজার হাজার সৈনিকে চারি তরুণ হঠায়, ভাবি ভারতের না চাহিতে আসা নবীন প্রতাপ নেপোলিয়ান,
ওই যতীন্দ্র রণ মত্ত শনির সহিত অশনিরণ দুই বাহু আর পশ্চাৎ তার রুষিছে তিন বালক শের চিত্ত প্রিয় মনোরঞ্জন নৃণেন ত্রিশূল ভৈরবের বাঙালির রণ দেখে যারে তোরা রাজপুত শিখ মারাঠা জাট বালাসোর বুড়ি বালামের তীর নবভারতের হলদি ঘাট চার হাতিয়ারে দেখে যা কেমনে বধিব হয় রে চার হাজার মহাকাল করে কেমনে না কাল নিতাই গোড়ার লাল বাজার অস্তের রণ দেখে যারে তোরা দেখ নিরস্ত প্রাণের রণ প্রাণ যদি থাকে কেমনে সাহসী করে সহস্র প্রাণ হরণ হিংস বুদ্ধ মহিমা দেখিবি আয় অহিংস বুদ্ধ গণ হেসে যারা প্রাণ নিতে জানে প্রাণ দিতে পারে তারা হেসে কেমন অদিন ভারত করিল প্রথম স্বাধীন ভারত মন্ত্রপাঠ বালাসোর বুড়ি বালামের তীর নবভারতের হলদি ঘাট সে মহিমাহেরি ঝুঁকিয়া পড়েছে নড়িল কারায় অকস্মাত বিনা মেঘে হলো দৈত্যপুরীর প্রাসাদে সেদিন বজ্রপাত গগনচুম্বী গিরিশির হতে ইঙ্গিত দিল বীরের দল।